এই সবজিটা ভেন্ডি খেতে কিন্তু সবাই পছন্দ করে। আর আমার তো ভেন্ডি খেতে খুব ভাল লাগে। ভেন্ডি ভাজা, তরকারি, সেদ্ধ সব কিছুই ভাল লাগে। তো তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করছি। এই রেসিপিটা কিন্তু মোটামুটি সবাই জানে। তো প্রথমে ভেন্ডিগুলোকে ধুয়েছিলাম, তারপরে কেটেছি। তেলের মধ্যে ভালো করে হলুদ লবণ দিয়ে ভেজে তুলে নিলাম। সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল, আর দিলাম কালো জিরে। আলুটাকে কেটে নিয়েছিলাম আগে, তো সেটাকে দিয়ে দিলাম হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে। এখন দিয়ে দিলাম জল সেদ্ধ হওয়ার জন্য। আর একটা পেস্ট করব, 2 চামচ নিয়েছি সাদা সর্ষে আর 2 চামচ নিয়েছি পোস্ত। টমেটো দিয়ে আর পেস্টটাকে দিয়ে দিলাম ভেজে রাখা ঢেঁড়সগুলোকে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর চিনি, আর দিয়েছি লবণ একটু, সেটা দেখাতে পারিনি তোমাদের। এই রেসিপিটা কিন্তু নিরামিষ খেতে খুব ভালো লাগে, নিরামিষ দিনের জন্য। আর যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। এখনকার জন্য টাটা।